কয়েকদিন আগে তোমরা আমার পেজে নিশ্চয়ই দেখেছো যে আমি চিকেন লেগ পিসের ফটো শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এই লেগ পিসের পেছনে কিন্তু বিশাল বড় একটা হিস্ট্রি আছে। তো কি, দেখো আমি 3টে প্যাকেট থেকে 3টে লেগ পিস বের করছি। তার কারণ আমি কিন্তু একটা দোকান থেকে নিইনি, এটা 3টে দোকান থেকে 3টে লেগ পিস আমাকে নিতে হয়েছে। কারণ আমি যেহেতু আগে থেকে ওদের বলে রাখিনি, তাই ওরা আমার জন্য রাখিনি। যাই হোক, আমি এই যে রান্না করছি বুঝতে পারিনি একটা ছোট কড়াই নিয়েছিলাম, এরকম হয়ে যাবে। তো লেগ পিসগুলো এত বড় ছিল যে আমি বুঝতে পারিনি এখানে ধরবে কিনা। যাই হোক, দেখে তো ভালোই লাগছে। তোমাদের কার কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাও, আমার ভালো লাগবে কমেন্ট করলে। তোমরা যদি এই লেগ পিস পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও।